4 জেনারেশন যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন মাত্র 8,500 টাকা। 8,500 টাকা দিয়ে কি থাকছে? 8,500 টাকার ভিতরে পাচ্ছেন প্রসেসর হিসেবে থাকছে হলো আপনার Core i3 4 জেনারেশনটা প্রসেসর পাচ্ছেন। এটা গিগা হিসেবে পাচ্ছেন হলো 3.6 গিগাহার্টজ একটা প্রসেসর। ভিউয়ার্স র্যাম হিসেবে পাচ্ছেন হলো আপনারা এডাটা ব্র্যান্ডের একটা র্যাম দেখতে পাচ্ছেন যে 8GB DDR3, এটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। ভিউয়ার্স এসএসডি হিসেবে কি থাকছে? এসএসডি দেখতে পাচ্ছেন আপনারা স্যামসাং ব্র্যান্ডের এসএসডি দেখতে পাচ্ছেন যে 128GB এসএসডি পাচ্ছেন, এটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। ভিউয়ার্স মাদারবোর্ড হিসেবে কি থাকছে? মাদারবোর্ড হিসেবে দেখতে পাচ্ছেন যে আপনারা গিগাবাইটের একটা H1 মাদারবোর্ড পাচ্ছেন, এটা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। ভিউয়ার্স এই প্যাকেজের ভিতরে আপনার পাওয়ার সাপ্লাই হিসেবে কি দেখতে পাচ্ছেন? পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন যে রেড ডায়মন্ডের বা একটা পাওয়ার সাপ্লাই, বিগ ফ্যান একটা পাওয়ার সাপ্লাই, খুবই জোস একটা পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই আপনারা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স এই পাওয়ার সাপ্লাইটার ভিতরে। ভিউয়ার্স কেচিং হিসেবে দেখতে পাচ্ছেন যে আপনারা অফিসিয়াল একটা ক্যাচিং দেখতে পাচ্ছেন, ওভো ব্র্যান্ডের একটা ক্যাচিং এই প্যাকেজ ভিতরে থাকছে। ভিউয়ার্স সর্বশেষ আপনাদেরকে আকর্ষণীয় একটা প্যাকেজ আপনাদেরকে দেখাবো, জিনিস দেখাবো। এটা হলো আপনারা কিবোর্ড মাউস দেখতে পাচ্ছেন, 8GB একটা কিবোর্ড মাউস পাচ্ছেন। এটা হলো আপনারা খুবই জোস একটা কিবোর্ড মাউস